শুভ সন্ধ্যা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুক্তকণ্ঠ আবৃত্তি একাডেমির পক্ষ থেকে আঞ্জুমানারা পড়া আপনাদের জানাই অফুরান শুভেচ্ছা। আমাদের আজকের আয়োজন বর্ষার কবিতার আবৃত্তি অনুষ্ঠান নবীন মেঘের সুর। মূল পরিবেশনে যাবার আগে আমাদেরকে নিয়ে কিছু কথা বলার ভীষণ লোভ হচ্ছে। 1984 সালের 6 জুন পরিচালক প্রয়াত আবৃত্তিকার স্থপতি মুক্তিযোদ্ধা কাজী আরিফের হাত ধরে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। সময়ের হিসেবে প্রায় অর্ধ যুগ ছুঁতে চলেছে। প্রতিষ্ঠানটি গড়ে তুলেছে এরই মধ্যে দেশের প্রথম শ্রেণীর টিভি, চলচ্চিত্র ও রেডিও তারকা এবং বাচিক শিল্পী। বিটিভি ও বাংলাদেশ বেতারের সংবাদ পাঠক দেওয়ান সাইদুল হাসান, নুরুল হাসনাত জিলান, নাসিমা আক্তার, জ্যাকলিন রোজারিও, হিমিকা রেজা, বিটিভির বেতার সংবাদ পাঠিকা এবং উপস্থাপক ও আবৃত্তিকার সায়রা হাবিব, চ্যানেল আই সংবাদ পাঠিকা দুর্রে মাকনুন নবনী, চলচ্চিত্র পরিচালক অমিতাভ রেজা, রেডিও তারকা, আবৃত্তিকার, গীতিকার, উপস্থাপক শফিকুল ইসলাম বাহার, উপস্থাপক ও আবৃত্তিকার আঞ্জুমানা পর্ণা, নাট্য ব্যক্তিত্ব টনি ডায়েস, ফারহানা মিঠু, লিপি খন্দকার, বিটিভির উপস্থাপক শাকিলা মতিন মৃদুল্লাহ ও উলফাত জাহানের মতো আবৃত্তির উপর একমাত্র যিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন তিনি আমাদেরই প্রতিষ্ঠানের সদস্য নিমাই চন্দ্র মণ্ডল। এছাড়া সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো জানতে পারেন যে শিমুল মোস্তফা, যিনি বৈকুণ্ঠ আবৃত্তি সংগঠনের একজন, তিনি কিন্তু গোড়া থেকেই এই মুক্তকণ্ঠ আবৃত্তি একাডেমির একজন সদস্য ছিলেন। এছাড়া হৃদয়বৃত্তি সাংস্কৃতিক সংঘের যিনি প্রতিষ্ঠাতা জাইলস কর্নেলিয়াস, তিনিও আমাদের এই সংগঠনেরই একজন সদস্য। এখানে গর্বের সাথে আরো একটু কথা বলতে ইচ্ছে করছে যে এরকম ভাবে আমাদের সংগঠনের আমরা যারা ছিলাম এবং আছি এখনো, তারা প্রত্যেকেই তাদের কর্মক্ষেত্রে আবৃত্তি শিল্প ছাড়াও অন্যান্য ক্ষেত্রে তাদের স্বস্থানে শীর্ষস্থানে অবস্থান করছেন। এছাড়া এই বাচিক শিল্প নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে, যেমন ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, এসব দেশে যে সমস্ত শিল্পীরা রয়েছেন তারাও কাজ করছেন। এটা এই প্রতিষ্ঠানের সফলতা এবং প্রতিষ্ঠাতারও সাফল্য। আমাদের পরিচালকের কথা একটু না বললেই নয়। তিনি যেমন স্থপতি ছিলেন, তেমনি আবৃত্তি শিল্পেরও স্থপতি। তার স্থাপত্য কলার নতুনত্ব, নান্দনিকতা, শিল্প সৌকর্য তিনি তার সংগঠনের আবৃত্তি শিল্পীদের মাঝে সঞ্চারিত করেছিলেন আবৃত্তি শিল্পের প্রতি গভীর ভালোবাসা থেকে। মানুষ কাজী আরিফ আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি আছেন তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটির অসংখ্য ছাত্রছাত্রীদের সাফল্যের মাঝে। আরো দুজন মানুষের কথা না বললেই নয়। তাদের একজন হচ্ছেন প্রয়াত ভাষা সৈনিক ডক্টর হালিমা খাতুন, যিনি সেই 1986 সালের 6 জুন থেকেই এই সংগঠনটির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তখন সেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে কোয়ার্টারগুলো ছিল, সেইখানে নীলক্ষেতে যেখানে ছিল, সেখান থেকে এই সংগঠনটির সূত্রপাত এবং সেই সময় থেকে ডক্টর হালিমা খাতুন আমাদের সাথে ছিলেন। তার সাথে আরো একজনের নাম উল্লেখ করতেই হবে আজকের দিনে, যিনি আমাদেরকে মায়ের মতো ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, আদর দিয়ে আমাদের যত রকম অত্যাচার আমরা যা করেছি 78 সিন্দিরা রোডের বাড়িতে, সেই অত্যাচার আমাদের সেগুলো সবকিছুই তিনি নীরবে সহ্য করেছেন, আমাদেরকে বয়েছেন এবং গড়েছেন এবং নির্মাণও করেছেন, সবকিছুই অকাতরে। আজকের এই শুভ মুহূর্তে এই 3 জনের কাছে আমাদের ঋণ স্বীকার করতেই হচ্ছে এবং এই 3 জনের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আমাদের কথা বললাম, এবার মূল আয়োজনে চলে আসি দর্শক শ্রোতা। তাহলে শুরু করছি আমাদের আজকের আয়োজন। রবীন্দ্রনাথ ঠাকুর তার এক গানে বলেছেন এভাবে, আবার এসেছে আষাঢ় আকাশ চিরে।
আর আমরা এসেছি আজ এই আষাঢ়ে বৃষ্টি বর্ষার কবিতার সম্মেলক নবীন মেঘের সুর সাথে নিয়ে। প্রথম পরিবেশনায় যথারীতি হাত বাড়িয়েছি কবিগুরুর লেখায়, হিমিকা রেজার উচ্চারণে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায়। তাহলে শুনে চলুন প্রথম নিবেদনটি। দিনের আলো নিবে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঢং ঢং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পাই। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি, কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াতে সে না যায় লেখাজোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপ্পাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুয়োরানী দুরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ, ছুপ ছুপ ছুপ। দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। 3 কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কি গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই গেল বান। কবি কাজী নজরুল ইসলাম তার একটি গানে বৃষ্টিকে নিয়ে এভাবে বলছেন, রিম ঝিম ঝিম রিম ঝিম ঘন দেয়া বরসে, কাজরি গাহিয়া চলো পুরনারী হরসে। আর এই বর্ষায় হরস জেগেছে প্রকৃতি ও মানব জীবনে। তেমনি একটি বিষয়ের কবিতা নিয়ে এখন আসবেন শামীমা নাসরিন ত্রিনা। কবিতার নাম প্রকৃতির আলিঙ্গন, কবি পৃথ্বীশ গঙ্গোপাধ্যায়। শুনি চলুন। বাদলের ধারায় চলো গিয়ে দাঁড়াই ছাদে, অঝোর ধারায় বৃষ্টি রাতের অন্ধকারে। গাছে ঘেরা আমাদের ছোট্ট ছাদ, পাশে ঠাকুর ঘর, দুজনে গিয়ে দাঁড়াবো ছাদের মাঝে। দুপাশের নারকেল গাছের পাতার মন মাতানো সুর, পুকুরে বৃষ্টির জলের পুকুরের ছন্দ।
আম গাছ মেহগনি গাছের আনন্দে মাথা নাড়া, সুপুরি গাছের দোল খাওয়া। চলো প্রকৃতির মাঝে দাঁড়িয়ে দেখি প্রকৃতির আনন্দ উৎসব। আমরাও অংশীদার হই সেই উৎসবের। হোক না রাতের কালো, তবুও তো সেই উৎসবে মেতে মনটা হবে রঙিন। বদ্ধ ঘরের একঘেয়েমি থেকে অনেক রঙিন। কৃত্রিম রঙের চেয়ে অনেক বেশি রং আছে সেখানে। চোখে মুখে সেই রং মেখে মনটাকে শুদ্ধ করি। ধুয়ে যাক যাবতীয় গ্লানি ক্লান্তি, শরীর হোক শুদ্ধ প্রকৃতির শুদ্ধতায়। প্রাকৃতিক আলিঙ্গনে প্রকৃতির মাঝে আমরা দুজনে। বৃষ্টি বাঙালির আজন্ম বিলাস। কবি বিদ্যাপতি কালিদাস থেকে অধুনাকালের কবিদের মনেও বৃষ্টির এক মোহনীয় মাদকতা। বৃষ্টি স্নাত কদম্ব রেণুর সুবাসে বর্ষার রাজসিক আগমন। আবারও একটি কবিতা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতার নাম বর্ষার দিনে, আর শুনবো আমরা লিপি খন্দকারের কণ্ঠে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশাল, এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিদার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব। আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ। সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান। সে কথা ছেয়ে যাবে দুটি প্রাণ, তাহাতে এ জগতে ক্ষতিকা নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে কি বা? আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস। আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ? জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়। এমনও ঘন ঘোর বরিশায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সে কথা আজই যেন বলা যায়। হ্যাঁ, সে কথা আজই যেন বলা যায়। রবীন্দ্রনাথও বলেছেন তার সেই গানে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো আমার মনে। আর আমরা এসেছি আজকে আপনাদেরকে এই বৃষ্টি বর্ষার কবিতায় মহাবিষ্ট করতে। এবারের কবিতা বৃষ্টি, কবি অমিয় চক্রবর্তী, আর পড়বেন ফয়জুল নাহার শিউলি। কেউ পাবে না তাকে বর্ষার অজস্র জলধারে। ফাল্গুন বিকেলে বৃষ্টি নামে, শহরের পথে দ্রুত অন্ধকার। দুটোই পাথরে জল, হাওয়া তমস্বিনী, আকাশে বিদ্যুৎ জ্বালা বর্ষাহানে ইন্দ্রমেঘ। কালো দিন গলির রাস্তায়, কেঁদেও পাবে না তাকে বর্ষার
অজস্র জলধারে। নিবিষ্ট ক্রান্তির স্বর ঝড়ো ঝড়ো বুকে অবারিত। চকিত গলির প্রান্তে লাল আভা দুরন্ত সিঁদুরে পড়ায় মুহূর্তটির নিভে যায় চোখে। কম্পিত নগর শীর্ষে বাড়ির চটি ও বারেখা। বিরাম স্তম্ভিত লগ্ন ভেঙে আবার ঘনায় জল। বলে নাম, বলে নাম, অবিশ্রাম ঘুরে ঘুরে হাওয়া। খুঁজেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারী। আদিম বর্ষণ জল, হাওয়া, পৃথিবীর মত্ত ডিম, মুগ্ধ ক্ষণ, প্রথম ঝঙ্কার, অবিরহ সেই সৃষ্টিক্ষণ। স্রোতস্বনা মৃত্তিকার সত্তা স্মৃতিহীনা। প্রশস্ত প্রাচীন নামে নিবিড় সন্ধ্যায় এক আর্দ্র চৈতন্যের স্তব্ধ তটে ভেসে মুছে হয়ে ঢাকা সৃষ্টির আকাশে। কি বিহ্বল! মাটি, গাছ, দাঁড়ানো মানুষ, দরজায় গুহার আধারে চিত্র, ঝড়ে উতরোল, বারে বারে পাওয়া হাওয়া হারানো নিরান্ত ফিরে ফিরে ঘন মেঘুলিন। কেঁদেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আছেন মুক্তকণ্ঠ আবৃত্তি একাডেমি পরিবেশিত বৃষ্টির কবিতার আবৃত্তি অনুষ্ঠান নবীন লিখিত সুরের সাথে। মেঘডম্ব শাড়ি পরে বর্ষা আসে বাংলায়, আর তারই মাঝে বর্ষাতি গায়ে চেপে দ্রুত হেঁটে যান এক ব্যস্ত নাগরিক। বৃষ্টি ভেজা সবুজ পার্কের কাছে দেখা হয়ে যায়। হ্যাঁ, দেখা হয়ে যায়। কার সাথে? সেসব কথাই শুনবো কবি শামসুর রহমানের বৃষ্টির দিন কবিতায়। কবিতাটি আবৃত্তি করছেন জাইলস কর্নেলিয়াস। তখনও চাঞ্চল্যে ক্ষিপ্র হয়নি শহর, ট্রাফিকের কলতান বাজেনি প্রবল সুরে। টলটলে স্নিগ্ধ শ্যাম ওই পার্কে শরীর ঘেঁষে যাচ্ছিলাম দ্রুত হেঁটে, দ্রুত পায়ে বর্ষাতিটা গায়ে চেপে। সহসা সরিয়ে বৃষ্টির ঝালর একজন হাত রেখে নিঃশব্দে আমার কাঁধে বললেন গার্হ উচ্চারণে, কোথায় ছুটেছ তুমি হন্তদন্ত হয়ে পরিশ্রমী নাগরিক এমন বর্ষায়? বরং পার্কের বেঞ্চে সময় কাটাই চলো কথোপকথনে। চলো পার্কে বৃষ্টির আদর মাখি চোখে মুখে, সেখানে তুমিও সুস্নাত গাছের সখ্য পাবে। হাওয়ার অশ্রান্ত ম্যান্ডোলিন শুনে বেঞ্চটাকে মনে হবে সাধের গন্ডোলা। এবং তোমাকে বলি, শোনো, বারবার জ্যোতির সান্নিধ্যে যাওয়া ভালো। মাইল মাইল পথ বেলা অবেলায় হেঁটে দেখেছি তো, শেষে সে পথ কোথায় নিয়ে যায়, কি কল্যাণ হাতে আসে। ট্রামলাইনের ধারে সুকৌশলে হয়তোবা অপঘাত যেখানে গা ঢাকা দিয়ে থাকে সিধেল চোরের মতো। ট্রাম লাইনের ক্ষীণ ঘাসের সম্মোহ পুরোয়নি বলে আমি শুনলাম ডাক সেই রৌদ্রের নিশির, এবং নিমেষে ভাসলাম কি রক্তিম সরোবরে। মাইল মাইল পথ হেঁটে দেখেছি তো, অবশেষে সে পথ কোথায় নিয়ে যায়, কি কল্যাণ হাতে আসে। পরিশ্রমী নাগরিক দাঁড়াও এখানে ক্ষণকাল স্তব্ধতায়, বর্ষায় নিমগ্ন হও, নিসর্গকে করো তীর্থভূমি। এই বলে প্রবীণ জীবনানন্দ পার্কের শরীর ঘেঁষে একা কোথায় গেলেন দূরে। ঝড়ের নদীতে একা টলমল নৌকোর মতোই ভেসে চলি
তিমির দুরন্ত ফুটপাতে, চলতে শঙ্কিলে পঙ্কিলে বাট, ঘন ঘন ঝন ঝন বজ্র নিপাত। আকাশের কাজল ট্যাঙ্কের থেকে জল ঝরে অবিরল, বৃষ্টি পড়ে সমস্ত শহরে, বৃষ্টি পড়ে অপরূপ স্বপ্নের চত্বরে। মনে হয় যুগ যুগ ভিজে ভিজে সত্তায় জমেছে দামি অনুপম শ্যাওলার কারুকাজ, মৎস্যঘাত। আর সহসা নিজেই যেন হয়ে যায় বৃষ্টি ভেজা রাত্রির শবর। আষাঢ়ে মেঘের চোখে সারা দিন মান জল টলমল করে, আর অপেক্ষা চলে কখন আসবে সেই ঋণিঝিনি কণ্ঠের তরুণী বর্ষা, জলের ডুকুর বাজি। অনিন্দ্য মুখোপাধ্যায়ের বর্ষা কবিতার ছন্দে এখন সেসব কথাই বলছেন উলফাত জাহান। বর্ষা এসে হাত ছোঁয়ালো কয়েক গাছা চুলি, তাকে বললাম সর্দি হবে, জল বসলে চুলি, ফ্যাঁচ ফেঁচিয়ে হাঁচবো ভীষণ, দু চোখ হবে লাল, ফের ভেজাবো। বর্ষা আমায় জানিয়েছিল কাল, কাল কেটেছে আজ হয়েছে, বৃষ্টি গেছে থেমে। আমিও আমার স্বভাব মতো ফের পড়েছি প্রেমে, রোদের প্রেমে ঈষৎ ঘেমে চষেছি পাড়াময়। বর্ষা রোদে পাত্তা পাবে, তাই কখনো হয়? চিলতে হেসে মিথ্যে কেসে খাকড়ে নিয়ে গলা, খুচরো গুনে দোকান থেকে কিনেছি হাজমোলা। দুপুর থেকে বিকেল হলো, বিকেল থেকে সাঁঝ। বর্ষা বোধহয় ব্যস্ত আছে, তাই এলো না আজ। সন্ধ্যা শেষে নিরুদ্দেশে ছুটিয়ে দিয়ে গাড়ি, এমন সময় মে আই কাম ইন, একটু আসতে পারি? ঋণ ঋণে এক কণ্ঠ, আমার এ কণ্ঠস্বর চেনা। বর্ষা, বলো কি ভেবেছিলে আজকে আর আসবো না? এই দেখে নাও, আজও তোমার চুলের ডগা ছুঁয়ে নামছি আমি ছদ্মবেশী বৃষ্টিকণা হয়ে। ভিজিয়েছি চুল, সর্দি কাশি যাই হয়ে যাক তাও। আজকে শুধু আরেকটিবার আমায় মেখে নাও। মখমলে সেই স্পর্শ তোমার, কাঁপছে সারা গা। শরীর আমার অবশ, গাড়ি আর যে চলে না। আবছা আলোয় বর্ষাতে নেই বর্ষা প্রবাহিনী। বর্ষা, আমি তোমার কাছে আজন্মকালের ঋণী। কেউ ডাকেনি এমন করে, যেমন করে ঝড়ো আশ্লিষ্ট আধ ভেজা গায়ে। তাই তো বলি আরো, আর থাকে না হুঁশ, চলে যায় তেপান্তরের মাঠে। বর্ষা তখন আলতো করে স্পর্শ করে ঠোঁটে। ঠিক থাকে না হয়তো কিছুই, প্রেক্ষাপটের দাবি বর্ষা তবু ভিজেই গেল সূর্য প্রেমিক কবি। সত্যি তো, বর্ষার মতো বৃষ্টির মতো এমন করে কি কেউ ডেকেছে বাঙালিকে? কেউই ডাকেনি। ঘন বরিশনে জল কলকলে এসো নিপ বনে ছায়া বিথিতলে। বৃষ্টি হয়ে নেচে চলে সে, আমি নাই। কাছে গিয়ে দেখি কোথায় সে, কোথাও তো নেই। এমনই কথার বাঁধনিতে বাঁধা শক্তি চট্টোপাধ্যায়ের যখন বৃষ্টি নামলো কবিতাটির আবৃত্তি নিয়ে আসছেন নুরজাহান মেহজাবিন ঝুমনি। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই, এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলৎ শক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়াবাড়ির স্মৃতি? আমার স্বপ্নে মেশা দিন, চলৎ শক্তিহীন হয়েছি, চলৎ শক্তিহীন। বৃষ্টি নামলো যখন, আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলেন তোমার পাবো দেখা।
হয়তো মেঘে, বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। আষাঢ় শ্রাবণে বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে রোদে সব জায়গাতেই, আর আমাদের চৈতন্যের গভীরতায়। কবি জীবনানন্দ দাশেরই এমন একটি কবিতা এই জল ভালো লাগের পরিবেশনা এখন উপস্থাপন করছেন দেওয়ান সাইদুল হাসান। এই জল ভালো লাগে, বৃষ্টির রূপালী জল কতদিন এসে ধুয়েছে আমার দেহ, বুলাই দিয়েছে চুল চোখের উপরে, তার শান্ত স্নিগ্ধ হাত রেখে কত খেলিয়াছে, আবেগের ভরে ঠোঁটে এসে চুমু দিয়ে চলে গেছে কুমারীর মতো ভালোবেসে। এই জল ভালো লাগে। নীল পাতা মৃদু ঘাস রৌদ্রের দেশে, ফিঙা যেমন তার দিনগুলো ভালোবাসে, বনের ভিতরে বারবার উড়ে যায়, তেমনি গোপন প্রেমে এই জল ঝরে আমার দেহের পরে, আমার চোখের পরে, ধানের আবেশে ঝরে পড়ে। যখন অঘ্রাণ রাতে ভরা ক্ষেত হয়েছে হলুদ, যখন জামের ডালে প্যাঁচার নরম হিম গান শোনা যায়, বনের কিনারে ঝরে যেই ধান বুকে করে শান্ত শালিখুদ, তেমনি ঝরেছে জল আমার ঠোঁটের পরে, চোখের পাতায়, আমার চুলের পরে। অপরাহ্নে রাঙা রোদ সবুজ আতায় রেখেছে নরম হাত, যেন তার ঢালেছে বুকের থেকে দুধ। এই জল ভালো লাগে, এই জল ভালো লাগে। এই জল আমাদেরও ভালো লাগে, আমাদের সকলের ভালো লাগে, খুব ভালো লাগে। ছোটবেলার সেই বৃষ্টি দিনগুলোর কথা মনে আছে আপনাদের? সবারই মনে আছে মনে হয়, কিন্তু সেই দিনগুলো এখন বিস্মৃত হয়ে নিঃসঙ্গ নির্জনতায় কেমন একা পড়ে আছে, তাই না? আমরা কি আর ফিরে যেতে পারি তার কাছে? শত চেষ্টাতেও আসলে পারি না। জয় গোস্বামীর মেঘ বালিকার জন্য কবিতায় শুনবো সেসব কথাই জ্যাকলিন রোজারিওর আবৃত্তিতে। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘ বালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে, শুনবো না আর সেসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখে কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র 2-4 পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘ বালিকা, তুমি কি সেই? সে বলেছে মনে তো নেই, আমার সব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বললে সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ছিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়,
বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়। গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাছে। বর্ষা থেকে ফিরেই আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গী শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো। ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবী, 100 রকম স্বপ্ন দেখার। সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়লো সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর। আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উঠছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনোদিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী। কিশোর বেলার সেই হরিণী, কিশোর বেলা সেই হরিণী। কিশোর বেলা সেই হরিণ, আমরা আসলে তাকে চাই। বৃষ্টির এক পশলা তোমাকে ঘিরে ধরে যদি, আমি দেখি তুমি মেঘগুলো শুধু সরাচ্ছ নীরবে। আচ্ছা, আপনারা কি কখনো লাল দিঘিতে বৃষ্টি দেখেছেন? তাহলে চলুন না, আজকে এখন লাল দিঘির কবিতা লাল দিঘি আবৃত্তি করছেন স্নানের পাট চুকিয়ে মেঘের শাড়িখানাকে খুলে রেখে আশ্বিনের খটখটে রোদ্দুরে নিজেকে শুকিয়ে নিয়েছিল আকাশ। হঠাৎ চোখে পড়ল যে লাল দিঘির মধ্যে তার ছবি ফুটেছে, আর হাঁ করে সেই বেআব্রু ছবির দিকে তাকিয়ে আছে বেহায়া একদল মানুষ। কি ঘেন্না, কি ঘেন্না! রাগে অপমানে নিমেষে আবার কালো হয়ে গেল আকাশের মুখ। চরবর করে বৃষ্টি নামলো তক্ষুনি, আর মাথা বাঁচাবার জন্য পালাতে পালাতেই লোকগুলো দেখতে পেল যে বৃষ্টির ছড়ায় জলের স্থির আয়নাখানা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। বৃষ্টির ছড়ায় জলের স্থির আয়নাখানা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। বর্ষাবেলায় মেয়েটির মন শুধু তাকেই পেয়ে যায়। যখন ঘনিয়ে এলো মেঘের মায়া, তখন এই কবিতাটির গল্প শুরু হলো। এমনই কিছু কথা বৃষ্টি ও মেয়েটি কবিতার ছন্দে গেঁথেছেন কবি বৈশালী চট্টোপাধ্যায়। আবৃত্তি নিয়ে আসছেন নাফিজ ইহতিশাম। ঘনিয়ে এলো যখন মেঘের মায়া, ডাকলো আকাশ শীতল স্পর্শ করে, ঠিক তখনই এই গল্পের শুরু। ঠিক তখনই মন টেকে না ঘরে। না না,
প্রেমের চপলতা নয়, এ নয় অভিসারের উচাটন, এসব বড়ই নিজস্ব পাগলামি, কাজ ফেলে তাই হঠাৎ উদাস মন। এমনিতে তো দিব্যি কাটে দিন, ঠিক যেমনটি চললে সমীচীন, যেমনটিতে আপত্তি নেই কারো। তবু আকাশ উঠলে সে যে মেঘে, মনের কোণে ছায়া ঘনায় তারও। তারপর মন জল ঝরাতে চায়, মেঘের মতোই গুমড়ে গুমড়ে ওঠে। যদিও আছে লোকের চোখের শাসন, বাজ পড়ে তাই শব্দ হয় না মুখে। বাইরে যখন অঝোর ধারা ঝরে, মেয়েটি ঠিক নিরালা সন্ধান, সব কথা কাজ হিসেব নিকেশ ছেড়ে নীরবে খাটবে বেদনার মালাখানি। চারপাশ যেই জল রঙে আঁকা ছবি, অমনি সেমে আপনার মুখোমুখি। কি যেন নেই, কি যেন হয়নি পাওয়া, কিসের বিহনে মেয়েটি অমন দুঃখী। এমন সময়ে অবেলায় এলে তুমি, নিঃসংকোচে বাড়িয়ে দিলে দুহাত। বুকের ভেতর দুরন্ত নদী জাগে, উত্তাম হয়ে ছেড়ে যায় মরা কাঠ। এমনি করেই আকুল ছন্দে মেতে বর্ষা হলো অকারণ খুশি দিন। মেঘগুলো হলো নির্বার ছায়া ছায়া, কারো কাছে নেই বেদনার কোনো ঋণ। আমার বর্ষা তোমাকেই পেতে চায়, মেঘদূত হয়ে মন আমার উড়ে চলে, বেদনা ফুরিয়ে অভিসার সাজে সাজে, এখনো তো প্রাণে তৃষ্ণা মেটাবে বলে। বৃষ্টি কি তবে জীবনের বা ভালোবাসার আরেক নাম? তাই অঝোর বৃষ্টিতে কিছুই থেমে যায় না, ফুল ফোটে, হয় হৃদয়ের লেনদেন। বৃষ্টি নেমেছিল বলেই অরুন্ধতী বলেছিল ভালোবাসি। এখন তেমনই একটি কবিতা শুনবো, কবি আবু হেনা মোস্তফা কামালের বৃষ্টির গল্প কবিতায়, উপস্থাপনায় সায়েরা হাবিব। কতকাল বারান্দায় রোদের ময়ূর দেখো নিকো, তাই বলে আকাশের উপরেও রাগ বুঝি তোমাকে সাজে। বৃষ্টি কি তোমারই শত্রু, আমারও সে নয় কি অরাতে? ক্যালেন্ডারে তারিখ দেখেছ, এখন ঘড়িতে কত বাজে? সে প্রশ্ন তোলাই বৃথা। অন্তত এটুকু বলতে পারি, বৃষ্টির জন্য কিছু থেমে থাকে না, ট্রেন কিংবা প্লেন, এমনকি সময় মতো ফুল ফোটে চিঠি না এলেও। বহতা নদীর মতো চলে লেনদেন হৃদয়ের। একবার পথে নেমে দেখো, সবাই স্বচ্ছন্দে গেছে, অফিসে, দফতরে, বিদ্যালয়ে। পাঠাগারে মৌমাছির নিবিষ্ট গুঞ্জন। পুরো গুজবের মতো বৃষ্টি আসে, বৃষ্টি থেমে যায়, অথচ একাকী তুমি আড়ি ভেঙে খড়খড়িতে রোদের স্পন্দন ভুলেও দেখলে না ছুঁয়ে। তবুও আমি একাদশী জানো, মোট কতবার দুঃসাহসী বাতাসে সুগন্ধ পাপড়ি ছিঁড়ে তোমার সুন্দর নামে ভাসিয়ে দিয়েছি, প্রয়োজন নেই। ভাগ্যিস অকালে বর্ষা নেমেছিল, নইলে অরুন্ধতী সমস্ত আকাশ ভরা রোদের ভেতরে কি করে বলতে তুমি ভালোবাসো? হায়, বলতে কি করে? মেঘ যেতে বলেছিল তার সাথে, কিন্তু সংসারী জীবন সীমার বাঁধন কেটে গেরুয়া নদী, নীল আকাশ, বৃষ্টি ছুঁতে পারেনি। মনের গোপনে ইচ্ছে জাগে কোনো একদিন মেঘের সাথে যাবে সে।
চলুন না আমরা মেঘের সঙ্গী হই। এবারে কবিতা মেঘ বলল যাবি, কবি শুভ দাশগুপ্ত। আবৃত্তি নিয়ে আসছেন দূর মাকনুন নবনী। মেঘ বলল যাবি, অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি, আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল যাবি, আমার সঙ্গে যাবি? কেমন করে যাবো রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাবো রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ছড়বো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই তুই যাবি, আমার সঙ্গে যাবি? যাবো না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। এবং যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব, একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে। যাবো রে মেঘ, যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাবো রে মেঘ, যাব, যাবো রে মেঘ, যাব, যাবো রে মেঘ, যাব। আপনারা আছেন মুক্তকণ্ঠ আবৃত্তি একাডেমি প্রযোজিত নবীন মেঘের সুর বর্ষা বৃষ্টির কবিতার সাথে। আমাদের আজকের অনুষ্ঠানের কারিগরি সহায়তা দিয়েছেন মবিনুল হক নাদিম, জাইলস কর্নেলিয়াস, নাফিস ইহতিশাম ও অনিক রুশধক। তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই প্রযোজনা। দূর থেকে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন ও পরামর্শ দিয়েছেন সংগঠনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক শাহ আলম। এছাড়া পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসরত সকল সদস্যের আন্তরিক সহযোগিতার ফলে পূর্ণতা পেয়েছে আজকের আয়োজন। সকলের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। নীল নব ঘনে আষাঢ় গগনে, তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাস রে ঘরের বাইরে। গীতাঞ্জলির একটি কবিতার আবৃত্তি শুনবো এখন দেওয়ান সাইদুল হাসানের উপস্থাপনায়। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দাঁড়িয়ে পাশে? কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা?
দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি। পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? আজ নবীন মেঘের সুর লেগেছে আমার মনে, আমার ভাবনা যত উতল হলো অকারণে। কেমন করে যায় যে ডেকে বাহির করে ঘরের থেকে, ছায়াতে চোখ ফেলছে অনেক বাঁধনহারা জলধারা। আমার এই কোন পথের বাণী যায় যে বলে, সে পথ গেছে নিরুদ্দেশে মানুষ লোকে গানের শেষে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই আয়োজন আপনাদেরকে যদি সত্যিকার অর্থে নিরুদ্দেশে সেই মানুষ লোকের পথে যাত্রা করিয়ে নিয়ে যেতে পারে, তাহলে আমাদের আজকে আয়োজন সর্বাত্মকভাবে সফল হবে। যারা এতক্ষণ অনুষ্ঠান দেখেছেন, মন্তব্য করেছেন, তাদের জানাই অজস্র শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা হবে আমাদের আগামী দিনের প্রতিরাবি আলোর স্পর্শে কেটেও যাবে এই দুঃখের কাল। স্বস্তি ও প্রশান্তির রবি শিখায় স্নাত হব আবার আমরা সবাই। সে পর্যন্ত সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। শুভরাত্রি।